হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বাংলা যুবসাথী ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো অ্যামরোডিল অ্যাস সিরাপটি সম্বন্ধে। অ্যামরোডিল অ্যাস সিরাপটি আমরা কোন কাশির জন্য ব্যবহার করতে পারবো এবং কোন ধরনের কাশি ক্ষেত্রে এই কাশি সিরাপটি ভালো কাজ করবে এবং এর ডোজ কি হতে পারে এবং কারা কারা এই সিরাপটি ব্যবহার করতে পারবে এবং ভিডিও শেষে বলবো এই সিরাপটি খাওয়ার পরে সাইড ইফেক্ট আছে কি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন এরকম ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছায়। বন্ধুরা, অ্যামরোডিল অ্যাস সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেগুলি হলো অ্যামব্রক্সল, হাইড্রোক্লোরাইড আর সালবুটামল। বন্ধুরা, এই অ্যামরোডিল অ্যাস কফ সিরাপটি যে কোম্পানি তৈরি করেছে সেটা হলো অ্যারিস্টো কোম্পানি। আর এই অ্যামরোডিল অ্যাস কফ সিরাপটি বর্তমান যে এমআরপি, নিউ এমআরপি, সেটা হলো 27 টাকা 60 পয়সা। বন্ধুরা, খুব কম দামে খুব ভালো কাজ করে একটি কফ সিরাপ, সেটা হলো অ্যামরোডিল অ্যাস কফ সিরাপ। এই কফ সিরাপটি আপনারা যে কোনো ওষুধ দোকানে ইজিলি পেয়ে যাবেন। বন্ধুরা, এই কফ সিরাপটি আমরা কোন কাশির জন্য ভালো কাজ পাবো? যাদের কফ বুকে অনেক জমে আছে এবং শ্বাস নিতে অসুবিধা বোধ হয় বা শ্বাসকষ্ট বোধ হয়, বুকে প্রচুর পরিমাণে কফ জমে থাকার কারণে খাসতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, তো এই ধরনের কাশি ক্ষেত্রে এই কাশি শক্তি বেটার কাজ করে। বন্ধুরা, এই অ্যামব্রক্সল যে কম্পোজিশনটি সেটা বুকে জমে থাকা কফগুলিকে বাইরে বার করতে সাহায্য করে, আর সালবুটামল আমাদের বুকের শ্বাসনালী বা ফুসফুসে যে বায়ুথলিগুলি আছে সেগুলিকে রিল্যাক্স করে, তার জন্য শ্বাস নিতে খুব সুবিধা বোধ হয় এবং শ্বাসনালীকে ক্লিয়ার করে। তো এইভাবেই এই কফ সিরাপটি কাজ করে থাকে। বন্ধুরা, এই কফ সিরাপটি বিশেষ করে ব্রঙ্কাইটিস কাশ ও শ্বাসকষ্ট সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই কফ সিরাপটি বেটার কাজ করে। এই কফ সিরাপটি বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই কফ সিরাপটি যে সঠিক খাওয়ার নিয়ম, 1 বছর থেকে 5 বছরের মধ্যে বাচ্চাদের 3 ml করে দিনে 3 বার এবং 5 বছরের উপরে বাচ্চাদের 5 ml করে দিনে 2 বার থেকে 3 বার খাওয়াতে পারেন এবং প্রাপ্তবয়স্ক দের এই কফ সিরাপটি যেটা ডোজ সেটা হলো 10 ml করে দিনে 3 বার। এই কফ সিরাপটি খাওয়ার ফলে বুকে যদি কফ জমে থাকে সেই কফগুলিকে বাইরে বের করতে সাহায্য করবে এবং আপনার ফুসফুসকে খুব ক্লিয়ার রাখবে, শ্বাস নিতে খুব সুবিধা বোধ করবেন। তো এভাবে এই কফ সিরাপটি কাজ করে থাকে। বন্ধুরা, খুব বেটার একটি কফ সিরাপ, খুব কম দামে। বন্ধুরা, এই অ্যামরোডিল অ্যাস কফ সিরাপটি খাওয়ার ফলে মেজর কোনো সাইড ইফেক্ট থাকে না। যদি কোনো সাইড ইফেক্ট থাকে তো অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে থাকবেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের এই চ্যানেলের সদস্যপদে জুড়ে থাকতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।